একতরফা ভালোবাসায় এত কষ্ট হয় কেন বলুন তো? সে মানুষটাকে পাওয়া যায় না বলে, নাকি সে মানুষটাকে আপন করে পাওয়া হয় না বলে? আসলে একতরফা ভালোবাসা হলো নিজের সবটুকু আবেগ অনুভূতি দিয়ে অপ্রাপ্তির মাঝে একা একা ভালোবেসে যাওয়া। ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছা যখন হৃদয়ে বাসা বাঁধে, কোনোভাবেই সে মানুষটাকে চিন্তা না করে থাকাই যায় না। ঘুরে ফিরে মন এক জায়গাতেই থাকে। একতরফা ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছা পোষণ করে, আর এই তীব্র ইচ্ছাই ভীষণভাবে কষ্ট দেয়। একতরফা ভালোবাসায় নিজের চাওয়াগুলো নিজেকেই আঘাত করে। যাকে নিয়ে এত ভাবনা, এত স্বপ্নের সমাহার, সে মানুষটাকে সব কিছুতে জেনেও যখন আপন করা যায় না, সে যখন মুখটা ফিরিয়ে রাখে, তখনই নিজেকে অনেক অসহায় লাগে। নতুন নতুন কষ্টের জন্ম হয়। একতরফা ভালোবাসাটা আসলে সেধে সেধে দুঃখ কেন। যে মানুষটাকে হাসিতে আপনি সুখী হন, যার কাছে আপনার সুখের উৎস, অথচ সেই মানুষটার জীবনে আপনি কেউ না, এই পরিচয়হীন সম্পর্কটা অনেকটা কষ্ট দেয়। একতরফা মানুষগুলো অনেকটা বেহায়া হয়, নাছোড়বান্দা হয়, দিন শেষে একটা আশ্রয়ের ভিখারি হয়। আকাশসম ভালোবাসা মনে রেখেও যখন আপনি আপনার ভালোবাসার মানুষটাকে সব কিছু প্রকাশ করতে পারবেন না, তখনই জমাট বাঁধে একটা কষ্টের আশ্রয়, বাসা, সব কিছু। একতরফা ভালোবাসা অনেকটা ঘাসের ডগায় শিশিরের কণার মতো, সূর্যের আলোয় ক্ষণিকের হাসি। একতরফা ভালোবাসায় দুজনে একসাথে সুখের হাসি না হাসতে পারলেও একা একা কান্নাটা ঠিকই কাটতে হয়। একতরফা ভালোবাসায় আফিমের চেয়েও আরো বেশি আসক্তি। মনকে কোনোভাবেই অন্য কোথাও, অন্য কোনো দিকে সরানো যায় না। শত চেষ্টা করেও যখন মন একটি জায়গাতেই পড়ে থাকে, তখনই কষ্টের পরিমাণটা আরো বেড়ে যায়। নিজের কাছেই নিজেকে অসহায় লাগে। চিন্তা, চেতনা, আনন্দ, হাসি, সব কিছু যখন একটি মানুষকে ঘিরে হয়, সেই মানুষটার থেকে যখন আপনি প্রত্যাখ্যিত হন, তখনই মনে পচন ধীরে ধীরে করতে থাকে। বিষণ্ণতা ঘিরতে শুরু করে আপনার নিজের জীবনকে। একতরফা ভালোবাসাগুলো সময়ে নিজেকে নিজের সাথে যুদ্ধ করতে শেখায়। না পাওয়ার সুরে মন ভরে ওঠে বিষাদে। জীবনের সব রং, গন্ধ, সমস্ত আয়োজন নিচে মনে হয়। তবে সবশেষে এইটুকু বলতে পারি, একতরফা ভালোবাসার ওপর শুধু আপনার অধিকার। আপনি চাইলে কষ্ট পাবেন, আপনি চাইলে কষ্টে বাঁচবেন, কিন্তু কেউ আপনাকে এসে আটকাতে পারবে না, কেউ বলতে পারবে না, না এর থেকে বেশি কষ্ট পেও না, এখানে স্টপ করো। একতরফা ভালোবাসার ওপর শুধু আপনার অধিকার, শুধু আপনার অধিকার। নমস্কার।